হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় ভিউয়ার্স? আশা করছি অনেক অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও। সেটা হচ্ছে কুরবানির যে মাংসটা আমরা কিভাবে সংরক্ষণ করে রাখবো আর খুব ভালোভাবে রাখবো যাতে না করে খারাপ না হয়, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। অনেকেই দেখি বাড়িতে যেটুকু মাংস রেখে দেন অনেক রকমভাবে শুটকি তৈরি করেন। তো আমার মনে হয় আমি যেভাবে আজকে রান্নাটা করেছি আপনাদের ভালো লাগবে। তো আমি প্রথমে এই মাংসটুকুকে শুধুমাত্র লবণ দিয়ে জাল দিয়েছিলাম। তো প্রথমেই কি করতে হবে, মাংসটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর জল ঝরিয়ে শুধুমাত্র লবণ দিয়ে আমি এটা জাল দিয়েছিলাম। তো জাল দেবার সঙ্গে সঙ্গে জাল দেওয়া মানে কি, ফোটানোর সঙ্গে সঙ্গে এখান থেকে জল বেরোতে পারে। আপনারা চাইলে জোর আঁচে জলটা মেরে নিতে পারেন বা শুকিয়ে নিতে পারেন। আমি 3 দিন ধরে এটাকে 3-4 দিন ধরে এটা ফোটানোর পরে এই রকম কালার চলে এসছে। তো আপনাদের কাছে বলবো, যখন আপনারা এই জলটা পুরোপুরি শুকিয়ে নিতে পারবেন না, তখন কিন্তু যেই রকমভাবে ভাতের থেকে ফ্যানটা গড়িয়ে নেয় সেইভাবে কিন্তু আপনারা চাইলে মাংস থেকে ওই জাল দেওয়া যে জলটা ওটা বের করে নিতে পারেন। তারপর প্রতিদিন যখন আপনারা মাংসটাকে ফোটাবেন ওই জলটুকু অল্প অল্প করে দেবেন। আর ওই জলটাকে খুব ভালোভাবে কিন্তু ফুটিয়ে রাখতে হবে, না হলে ওই জলটা খারাপ হয়ে গেলে মাংসটাও গন্ধ হয়ে যেতে পারে। তো এইভাবে জলটা দিয়ে ভালো করে মাংসটাকে শুকনো শুকনো করে জাল দেবার পর যদি মাংসই না চর্বি থাকে, তাহলে আলাদা যে চর্বিটা থাকে সেই চর্বিটাকে ভালো করে ফোটানোর জন্য আমি লেবু পাতা, যে গাছের লেবু পাতা, সেই লেবু পাতা এলাচ দিয়ে ভালো করে সেই চর্বিটাকে ফুটিয়ে নিয়েছিলাম। তারপর মাংসটাকে এই রকমভাবে সুন্দর করে কালারটা যখন চেঞ্জ হয়ে গিয়েছে, এরকম কালো কালো হয়ে গিয়েছে, তখন আমি এই চর্বি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। যখন এটা ফোটাবো তখন গ্যাসের ওভেনটাকে আমি মিডিয়াম রাখবো, তারপর ভালো করে ফুটিয়ে নেব। এবার এটা আমি সংরক্ষণ করব কিভাবে। এটা আমি সংরক্ষণ করব, এই যে ফুটিয়ে রাখলাম এইভাবে এই চর্বির মধ্যে যদি পুরোপুরি ডুবিয়ে দিই, মাংস যদি না দেখতে পাওয়া যায়, তাহলে কিন্তু এটা সারা বছর জুড়ে এটা ভালো থাকবে। অনেক স্বামী সন্তানরা বাইরে বিদেশে থাকেন, তো কোরবানির এই মাংস তাদের জন্য রেখে দিতে চান, অনেক সময় খারাপ হয়ে যায়। তো এইভাবে যদি চর্বির মধ্যে থাকে ভালো থাকবে। আর আপনারা একবার করে দেখবেন, যদি এটা ছত্রাক এসে যায় তাহলে কি করবেন, একবার করে ফুটিয়ে নেবেন। আর আমি এটা আজকে টিফিনের মধ্যে রাখবো, যেগুলো আর কি ভালো বড় মতো হয়ে আছে মাংসগুলো, সেগুলো আমি টিফিনের মধ্যে রাখবো। আর রেখে আমি নর্মাল যে ফ্রিজ আছে, নর্মাল ফ্রিজে রেখে দেব, যাতে করে আমার বারবার না ভালো ফোটাতে হয়। আর আপনারা যদি মনে করেন যে সাধারণ রুম টেম্পারেচারে রাখতে চান, তাহলেও আপনারা রাখতে পারেন, কিন্তু চর্বির মধ্যে ডুবিয়ে রাখতে হবে। আর যদি না চর্বি সেরকমভাবে আপনাদের কাছে থাকে, তাহলে দেখবেন যদি ছত্রাক অল্প অল্প আসে, তাহলে কিন্তু ফোটাতে হবে। আমি ফোটানোর ঝামেলা রাখবো না, তাই এভাবে আমি টিফিনে রেখে দেব নর্মাল ফ্রিজে। তো দেখুন, এইভাবে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। এই মাংসর টেস্ট কিন্তু অনেক মজা। তো আপনারা যারা খেতে পছন্দ করেন তারা জানেন। আর এখানে যে গুঁড়োগুলো আছে, যেগুলো মাংসগুলো ভেঙে গিয়েছে, এগুলো আমি একটা হাঁড়িতে করে নেব। এগুলো ভালো লাগে ভাতের সাথে, গরম ভাতের সাথে খেতে। তো এটা যে কোনো মাংস দিয়েই করা যায়, খাসির মাংস, বিফ, যে কোনো মাংস দিয়ে এই রকমভাবে তৈরি করা যায়। এর টেস্ট কিন্তু অনেক বেশি। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অল করে দেবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা দেখে নিতে পারেন। আমি কিন্তু এখানে একটাও মাংস ছোট করে কাটিনি, যেভাবে কোরবানির সময় কাটা ছিল ওইভাবেই বড় বড় ছিল। এগুলো ছোট হয়ে গিয়েছে জাল দেওয়ার পর। তো যেসব
প্রিয় আপু ভাইয়েরা ভিডিওটা এত দূর কন্টিনিউ করলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।